ভয়েস অফ ঢাকার ভিডিওতে যে সাউন্ড ইফেক্টগুলো ব্যবহার করে সেগুলো আপনারা কিভাবে কোথায় পাবেন? তো দেখেন অনেকে হয়তো সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার লিঙ্ক চায়। ভাই আমি যদি আপনাকে বলি আমি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিলাম, কিন্তু এভাবে তো আপনার যোগ্যতা অর্জন হচ্ছে না। আপনি যে নিজে সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করবেন সেটা তো আপনি পারবেন না। আচ্ছা আমি আপনাকে সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার লিঙ্ক দিলাম। কিন্তু যখন এমন একটা সময় আসবে যে আপনার এমন একটা সাউন্ড ইফেক্ট প্রয়োজন যা আমার দেওয়া লিঙ্কে সেই সাউন্ড ইফেক্টটা নেই, তখন আপনি কি করবেন? তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি নিজে আপনার ভিডিওর জন্য সাউন্ড ইফেক্ট খুঁজে বের করতে পারবেন। যদি এই যোগ্যতাটা আপনাকে শিখিয়ে দেই তাহলে আপনি সারা জীবনের জন্য নিজে সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার জন্য আমাদের সর্বপ্রথম আগে জানতে হবে কী ধরনের সাউন্ড ইফেক্ট আমাদের প্রয়োজন। তো আমি আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সৌদি আরব একসময় তো এখানে আপনারা অনেকগুলো সাউন্ড ইফেক্ট দেখতে পেয়েছেন। এছাড়াও আমি আপনাদের ফিল্মোরা ভিডিও এডিটিং সফটওয়্যারের মধ্যে নিয়ে তারপর দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রানজিশন। তো এই ট্রানজিশনের উপর যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রানজিশন চলে এসেছে। এই যে আমি এটা আবার চালু করলাম। তো আপনারা এখানে একটা ট্রানজিশন দেখতে পেয়েছেন। তো এই ট্রানজিশনের জন্য আমাদের কিছু সাউন্ড ইফেক্ট প্রয়োজন। তো এর জন্য আমাদের যে কাজটা করতে হবে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে চলে যেতে হবে। ইউটিউব চ্যানেলের মধ্যে যাওয়ার পর আমাদের সার্চ করতে হবে ট্রানজিশন অডিও সাউন্ড ইফেক্ট। এই লেখাটা লিখে আমাদের সার্চ করে দিতে হবে। তো সার্চ করে দেওয়ার পর আমরা কিন্তু অনেক ট্রানজিশন সাউন্ড ইফেক্ট আমরা পেয়ে যাব। তো এখন কথা হচ্ছে ভয়েস অফ ঢাকার ভিডিওর মধ্যে মাঝে এমন সাউন্ড ইফেক্ট থাকে যেগুলো ওয়েবসাইটের মধ্যেও আমরা খুঁজে পাই না, এমনকি ইউটিউবের মধ্যেও আমরা খুঁজে পাই না। তো সেগুলো এখন আমরা কোথা থেকে বের করব? তো এটারও একটা সলিউশন আছে। আমার দ্য সলিউশন ইউটিউব চ্যানেলের মধ্যে একটা সলিউশন আছে, আমি আপনাদের এখনই দেখাচ্ছি। তো আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের যেই অ্যাডোবা অডিশন সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটার মধ্যে চলে যেতে হবে। অ্যাডোবা অডিশন সফটওয়্যারটা মূলত হচ্ছে অডিও এডিটিংয়ের যত কাজবাজ আছে সব এই সফটওয়্যারটার মাধ্যমে করতে পারবেন। তো এখন আমি সরাসরি অ্যাডোবা অডিশন সফটওয়্যারের মধ্যে চলে যাব। তো এখন আপনাদের যে কাজটা সেটা হচ্ছে আপনারা যেই ভয়েস অফ ঢাকার ভিডিওটা দেখে ভয়েস অফ ঢাকার ভিডিওতে যে সাউন্ড ইফেক্ট পছন্দ হয়েছে সেই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। এরপর এই ভিডিওটা অ্যাডোবা অডিশন সফটওয়্যারের মধ্যে নিয়ে আসবেন। তো আমি একটা ভিডিও ডাউনলোড করে নিয়েছি। তো এই ভিডিওটা এখন অ্যাডোবা অডিশন সফটওয়্যারের মধ্যে নিয়ে আসছি। তো আপনারা যখন অ্যাডোবা অডিশন সফটওয়্যারের মধ্যে এই ভিডিওটা নিয়ে আসবেন তখন কিন্তু অটোমেটিকভাবে এই ভিডিওটা অডিওতে কনভার্ট হয়ে যাবে। তো এখন আমরা ভিডিওটা একটু প্লে করে দেখছি। ইরাক ইরাক তো আপনারা কিন্তু এখানে একটা অডিও সাউন্ড ইফেক্ট শুনতে পেয়েছেন। আমি সাউন্ড ইফেক্টটা আবার প্লে করে দিচ্ছি। তো এই সাউন্ড ইফেক্টটা কিন্তু আপনারা চাইলে আপনাদের ভিডিওর মধ্যে ইউজ করতে পারেন। এখান থেকে এই যে আপনারা যে বাকি অংশটা দেখতে পাচ্ছেন এই বাকি অংশটাকে আপনারা ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দিয়ে তারপর যেই অডিও ইফেক্টটা আছে এই অডিও ইফেক্টটা আপনারা আপনাদের ভিডিওর মধ্যে ইউজ করতে পারেন। তো এখন আবার আপনারা আরেকটা সমস্যার কথা বলতে পারেন, সেটা হচ্ছে অনেক সময় ভয়েস অফ ঢাকার ভিডিওগুলোতে অডিও ইফেক্টের উপর কথা চলে আসে। সেক্ষেত্রে আমরা সাউন্ড ইফেক্ট নিতে পারি না। তো এটার একটা আমার সলিউশন ইউটিউব চ্যানেলের মধ্যে সলিউশন আছে। আপনি কিন্তু চাইলে ভয়েস অফ ঢাকার ভিডিওতে যে ভোকালটা অর্থাৎ যে কথাগুলো আছে সেগুলো ডিলিট করে আপনি ভয়েস অফ ঢাকার অডিও ইফেক্টগুলো নিতে পারেন। তো এটা আমি আপনাদের এখন দেখাচ্ছি এটা আপনারা কিভাবে করবেন। তো এটা করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন কালো লেয়ার, এই কালো লেয়ারটার উপর ক্লিক করে এটা সাদা করে নেবেন। তারপর আপনার ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন স্টোরি ইমেজরি। তো এই অপশনটার মধ্যে চলে আসবেন। এই অপশনটার মধ্যে চলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন সেন্টার চ্যানেল। এই সেন্টার চ্যানেলের উপর ক্লিক করবেন। তো সেন্টার চ্যানেলের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাস্টমের উপর ক্লিক করার পর ক্যারোকি, একটা ক্যারোকি অপশন দেখতে পাচ্ছেন, এই ক্যারোকি অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর কাস্টমের উপর ক্লিক করবেন। তো এই ভয়েসটা যদি কোনো পুরুষ দিয়ে থাকে তাহলে মেল দিবেন, আর যদি কোনো মহিলা ভয়েস দিয়ে থাকে তাহলে ফিমেল ভয়েস দিবেন। তো এখানে যেহেতু পুরুষ ভয়েস এজন্য আমি মেল ভয়েসটা দিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন সেন্টার চ্যানেল লেভেল। তো এই সেন্টার চ্যানেল লেভেলটাকে আপনারা একবারে নিচে নামিয়ে দিবেন। এরপর আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ডিসক্রিমিনেশনের উপর ক্লিক করতে হবে। ডিসক্রিমিনেশনের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লেটর ডিসক্রিমিনেশন, এটা এখন 0-তে আছে, আপনারা এটা 5-এ নিয়ে আসবেন। 5-এ নিয়ে আসার পর এখন যদি আপনারা অডিওটা প্লে করেন তাহলে দেখেন কেমন দেখায়। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ ভোকালটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু অডিও ইফেক্টটা আছে সেই অডিও ইফেক্টটাও নিতে পারেন। তো আমি সরাসরি অ্যাপ্লাইতে ক্লিক করছি। তো এখান থেকে আপনার যেই অডিও ইফেক্টটা পছন্দ
তো আপনি এখান থেকে কেটে কেটে আপনার অডিও ইফেক্টটা নিতে পারেন। তো আপনারা চাইলে এই অডিও থেকে মিউজিকটা নিতে পারেন, তবে এখান থেকে এই মিউজিকটা না নিলেই ভালো হবে। যেহেতু এই অডিও থেকে ভোকালটা রিমুভ করা হয়েছে, সেহেতু এই ভোকালটার কিছু প্রভাব এই মিউজিকের মধ্যে রয়ে গেছে। তবে আপনারা সাউন্ড ইফেক্ট নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এভাবে কিন্তু আপনি আপনার সাউন্ড ইফেক্ট আপনি আপনার ভিডিওর মধ্যে ইউজ করতে পারেন। তো একদম সিম্পল, আমি আপনাদের যেভাবে দেখালাম সেভাবে যদি আপনারা কাজ করেন, তাহলে আপনাদের সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার লিঙ্ক কারো কাছে চাওয়ার প্রয়োজন পড়বে না। এখন এই অডিওতে যে সাউন্ড ইফেক্টগুলো আছে সেগুলো কেটে কেটে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমি কিন্তু ভয়েস অফ ঢাকার ভিডিও এডিটিং এবং ভয়েস অফ ঢাকার ভিডিও ফুটেজগুলো কীভাবে বের করবেন সেগুলোর ভিডিও কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, চাইলে আপনারা ইউটিউবের মধ্যে গিয়ে দেখে নিতে পারেন।